নতুন ধরনের এই পিঠার টেস্ট সত্যি খুবই দারুণ স্বাদের হয়। একবার বানিয়ে না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। বেশি পরিশ্রমও করতে হবে না, আর কোনো চালের গুঁড়াও প্রয়োজন নেই। একদম কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু বানিয়ে পরিবেশন করতে পারো। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি একদম নতুন ধরনের একটা পিঠা তৈরি করে দেখাবো, একদমই কম সময়ের মধ্যে সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে। আশা করছি আমার আজকের পিঠা রেসিপি সবারই খুব বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদমই সহজ আর নতুন রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করি। আজকের পিঠাটা কিভাবে তৈরি করেছি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো, ভীষণ ভালো লাগবে। আর দেখার পর একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। তো চলো পিঠাটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো আমি একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে আমি এক বাটি সুজি নিয়েছি। তারপর এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। এই শুকনো উপকরণগুলি একটু মিশিয়ে নিতে হবে। দারুণ স্বাদের পিঠা রেসিপি শেয়ার করেছি, ভীষণ ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো মিশিয়ে নেওয়ার পর এখন নিয়েছি আমি হাফ বাটি দুধ। এখানে হালকা গরম দুধ নিতে হবে। যতটুক সুজি নিয়েছি তার অর্ধেক কিন্তু দুধ নিয়েছি। এই দুধটা দিয়ে সুজিটাকে একটু ভিজিয়ে নিতে হবে। উপকরণের পরিমাপগুলি কিন্তু একদম একটু মনে করে ঠিকঠাক মতো দেবে, তাহলে কিন্তু পিঠাটা ভীষণ ভালো হবে। তো দেখো হালকা গরম দুধ দিয়ে সুজিটাকে আমি ভিজিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে 5-6 মিনিটের মতো রেস্টে রেখে দেব, যাতে সুজিটা একটু নরম হয়ে যায়। আর ততক্ষণে খুবই দারুণ স্বাদের একটা পুর তৈরি করব। পুর তৈরির জন্য এখানে গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়েছি 1 বাটি কুড়ানো নারকেল। তারপর দিয়ে দিতে হবে গুড়। গুড়ের পরিবর্তে তোমরা চাইলে চিনিও দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু দুধ দিয়ে এখন নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে গুড়টাকে গলিয়ে নারকেলের পুরটা তৈরি করে নিতে হবে। 5-6 মিনিটের মধ্যে কিন্তু এই দারুণ স্বাদের পুরটা তৈরি করা হয়ে যায়। তো দেখো অনবরত নাড়াচাড়া করে পুরটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন এই নারকেল আর গুড়ের পুরটা নামিয়ে নেব। তারপর এদিকে যে সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 5-6 মিনিট পর আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সুজিটা কিন্তু দুধটা অনেকটাই টেনে নিয়েছে। এখন এই সুজিটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। একটু ভালো করে কিন্তু ঠেসে মেখে নিতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। এই পিঠাগুলি কিন্তু খুবই মুচমুচে হয়, আর ভিতরটা কিন্তু একদমই নরম হয়। খেতে ভীষণ ভালো হয়। তোমরা এই শীতে একবার হলো এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, গ্যারান্টি দিয়ে বলছি বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মন জয় করবে। তো দেখো সুজির ডোটা হালকা ভিজা মনে হচ্ছে, তাই এখানে আমি 2 চামচ ময়দা দিয়েছি। ময়দার পরিবর্তে তোমরা আটাও দিতে পারো, যাতে বাইন্ডিংটা একটু ভালো হয়। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা, সুজিটা একটু নরম মনে হচ্ছে, তাই আমি এখানে 2 চামচ ময়দা দিয়েছি। আর আধা চামচ দিয়েছি ঘি। ঘিটা দেওয়ার ফলে একটা সুন্দর ফ্লেভার হবে। এখন আবারও কিন্তু ময়দার সাথে সুজিটাকে মেখে নিতে হবে। তো দেখো ভালো করে মেখে এরকম সফট করে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটার থেকে অল্প করে নিয়ে পিঠাগুলি তৈরি করে নিতে হবে। একদম সহজ আর কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায়। খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকালে চায়ের সাথে কিন্তু তোমরা এরকম পিঠা তৈরি করে খেতে পারো। ভীষণ ভালো হয় খেতে। কোনো চালের গুঁড়ার প্রয়োজন নেই। 1 বাটি সুজি থাকলেই কিন্তু তোমরা এই পিঠাটা বানিয়ে পরিবেশন করতে পারো বা নিজেরাও খেতে পারো। ভীষণ ভালো একটা পিঠার রেসিপি শেয়ার করেছি। তো দেখো এরকম একটা লেচির মতো তৈরি করে হাত দিয়ে কিন্তু চেপে আমি একটা বাটি বা লুচির মতো শেপ করে নিয়েছি। তারপর দেখো মাঝখানে আমি নারকেল আর গুড়ের পুরটা দিয়েছি। দেওয়ার পর এখন দেখো মুখটাকে কিন্তু একটু চাপ দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো দেখো এভাবে একটু ভালো করে মুখটাকে চাপ দিয়ে লাগিয়ে নেওয়ার পর এখন সুন্দর একটা শেপ তৈরি করে নেব। দেখো এভাবে কিন্তু হালকা একটু চেপে আমি একটু চ্যাপটা করে একটা সুন্দর শেপ তৈরি করে নিচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদমই সহজভাবে তৈরি করেছি। এভাবে দেখো হাত দিয়ে কিন্তু আমি এরকম একটা সুন্দর শেপ তৈরি করে নিয়েছি। একটা পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি আরেকটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু যে কেউ এই পিঠাটা একদম সহজভাবে বানিয়ে নিতে পারো। তো দেখো হাতের মধ্যে একটু করে ডোয়ের থেকে নিয়ে এরকম গোল করে তারপর কিন্তু বাটির মতো এভাবে হাত দিয়ে চেপে চেপে বাটির মতো তৈরি করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পুরটা। মাঝখানে পরিমাণ মতো পুরটা দেওয়ার পর মুখটাকে কিন্তু একটু ভালো করে চাপ দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট রইল, আমার আজকের এই পিঠার রেসিপি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথায় থেকে আজকের এই পিঠার রেসিপি দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। এভাবে দেখো কথা বলতে বলতে কিন্তু আরেকটা আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি। কত সুন্দর একটা ডিজাইন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একদমই ইউনিক ডিজাইনের করে কিন্তু আজকের পিঠাটা তৈরি করেছি। তো এভাবে কিন্তু প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। কত সুন্দর একটা ডিজাইন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই পিঠাগুলি কিন্তু ভাজার পর খেতেও ভীষণ ভালো হয়। তো চলো এখন এই পিঠাগুলি ভেজে নেব। ভাজার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। সবচেয়ে ভালো কথা, এই পিঠাগুলি তৈরি করতে কিন্তু একদমই ডুবো তেলের প্রয়োজন হয় না। সামান্য অল্প তেলের মধ্যে কিন্তু এই পিঠাগুলি খুব সুন্দর করে ভেজে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছ কত কম পরিমাণ তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন কিন্তু আমি একটা একটা করে পিঠাগুলি কড়ার মধ্যে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম হয়ে যাওয়ার পরই কিন্তু পিঠাগুলি দিয়ে দিতে হবে। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে এই পিঠাগুলি ভাজতে হবে। একদমই কম তেলের মধ্যে কম উপকরণের মধ্যে কিন্তু দারুণ স্বাদের এই পিঠাগুলি তৈরি হয়ে যায়। খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা একবার হলো বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে। তো দেখো 1-1.5 মিনিট পর আমি পিঠাগুলিকে উল্টে দিচ্ছি। এভাবে কিন্তু একটু উলট পালট করে পিঠাগুলিকে একটু সময় নিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে উপরটা একদমই মুচমুচে হবে আর ভিতরটা কিন্তু একদমই পুড়ে ভরা নরম তুলতুলে ভীষণ ভালো লাগে খেতে। এভাবে দেখো 1-1.5 মিনিট পর পর আমি পিঠাগুলিকে উল্টে দিচ্ছি। কত সুন্দর একটা কালার হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এরকম মিষ্টি একটা কালার হয়ে যাওয়ার পর কিন্তু পিঠাগুলিকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো দেখো পিঠাগুলি কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার হয়েছে। তো এভাবে কিন্তু এক ব্যাচ পিঠা আমি এরকম একটু লাল করে ভেজে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন বাকি যে পিঠাগুলি আছে সেই পিঠাগুলিও আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু উলট পালট করে একটু লাল করে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে। তো এভাবে দেখো আজকের এই সুজির পিঠাগুলি একদম কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি টেস্টি হয়েছিল। তোমরা একবার হলো বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় পিঠাগুলি। তো দেখো আমি তোমাদেরকে পিঠাটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে পিঠাগুলি। উপরটা কিন্তু একটু মুচমুচে হয় আর ভিতরটা কিন্তু একদমই নরম। তো আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো, আজকের জন্য টাটা।